নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ইংলিশ সেকেন্ড পেপারে সেন্টেন্স কানেক্টরস অর লিঙ্কিং ওয়ার্ডসের গুরুত্বপূর্ণ যে গ্রামারের অংশটি আছে, সেই সেন্টেন্স কানেক্টরস অর লিঙ্কিং ওয়ার্ডের পার্ট 1 ক্লাস এটি আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স কানেক্টর অর লিঙ্কিং ওয়ার্ডের রুলস নিয়ে আলোচনা করব। সো ডিয়ার অনারেবল ভিউয়ার্স এন্ড সাবস্ক্রাইবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়েলকাম টু আওয়ার টেলিওয়ার্ল্ড ইউটিউব চ্যানেল। বিস্তারিত বিষয়ে যাওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের আজকের এই ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে সবাইকে দেখার জন্য সুযোগ করে দেন। তাহলে আমরা দেখে নিই সেন্টেন্স কানেক্টরের সেই গুরুত্বপূর্ণ রুলসগুলো। রুলস অফ সেন্টেন্স কানেক্টরসে যাওয়ার আগে আমাদেরকে জানতে হবে কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ডস কাকে বলে। তাহলে আমরা কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ডস কাকে বলে একটু দেখে নিই। লিঙ্ক অর্থ যুক্ত করা, লিঙ্কার অর্থ যুক্তকারী। তো যেসব ওয়ার্ড বা প্রেস ওয়ার্ডের সঙ্গে ওয়ার্ডের, প্রেজের সঙ্গে প্রেজের এবং সেন্টেন্সের সঙ্গে সেন্টেন্সের সংযোগ ঘটিয়ে তাকে লিঙ্কার বলে। যেমন আই নো দ্য গার্ল হু হ্যাজ কাম হিয়ার, ইটস আ মান্থ সিন্স আই কেম হিয়ার। এখানে যে আমরা কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ড হিসেবে হু এবং সিন্স ব্যবহার করেছি, কেন ব্যবহার করেছি, কেমনে ব্যবহার করেছি, এই বিষয়গুলো জানতে হলে আমাদেরকে জানতে হবে সেন্টেন্স কানেক্টার্সের রুলসগুলো বা লিঙ্কিং ওয়ার্ডসের রুলসগুলো। তাহলে আমরা রুলগুলো দেখে নিই। আমরা রুল 1-এ দেখতে পাচ্ছি যে আমাদের কোনো ক্লজ বা সেন্টেন্স দ্বারা কোনো কিছুর কারণে বা কোনো কিছুর কারণ বোঝালে সেই কারণের সংগঠিত প্রভাবের আগে আমরা নিচে যে লিঙ্কিং ওয়ার্ডস বা লিঙ্কার্সগুলো দেখাবো বা কানেক্টার্সগুলো দেখাবো, সেই কানেক্টার্স বা লিঙ্কার্সগুলো আমরা ব্যবহার করব। যেমন আমরা দেখতে পাচ্ছি অ্যাজ এ রেজাল্ট, ফর দিস রিজন, দ্যাট ইজ ওয়াই, দিস ইজ ওয়াই, দাস, অ্যাজ এ কনসিকুয়েন্টলি, দেয়ারফর, সো, হ্যান্স। এই কানেক্টার্স বা লিঙ্কার্সগুলোর অর্থ হচ্ছে কারণে, ফলে, এভাবে, তাই। আমাদের যখন কোনো সেন্টেন্স দ্বারা কোনো কিছু কারণ বোঝাবে, সেই কারণের সংগঠিত প্রভাবের আগে আমরা এই যে লিঙ্কার্সগুলো বা কানেক্টার্সগুলো দেখেছি, সেই কানেক্টার্সগুলো আমরা ব্যবহার করব। যেমন আমরা এক্সাম্পল দেখে নিই। বাংলাদেশ ইজ এ স্মল কান্ট্রি, সো শি ক্যান নট হাউস হার লার্জ পপুলেশন। এরপরে যদি আমরা আরও একটি এক্সাম্পল দেখি, করিম ওয়ার্ক স্লোলি, ফর দিস রিজন, অর দ্যাট ইজ ওয়াই, দাস, or therefore, or he failed to reach the station. আমরা এখানে আরও কি ব্যবহার করতে পারি, হ্যান্স আমরা আরও ব্যবহার করতে পারি অ্যাজ এ রেজাল্ট। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কোনো সেন্টেন্স দ্বারা যখন কোনো কারণ বোঝাবে, সেই কারণের সংগঠিত প্রভাবের আগে আমরা এই লিঙ্কার্সগুলো ব্যবহার করব। রুল নাম্বার 2টা আমরা এখন দেখে নিই। ধরো আমরা পূর্বে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করেছি, পূর্বে কোনো একটা বিষয় নিয়ে বক্তব্য দিচ্ছি। তো পূর্বের সে আলোচিত কোনো বক্তব্যের আমাদেরকে ইতি টানতে হচ্ছে বা শেষ করতে হচ্ছে। তো আমাদের সে পূর্বে আলোচিত কোনো বক্তব্যের ইতি টানতে তার পূর্বে আমরা এখন যে লিঙ্কার্স বা কানেক্টার্সগুলো দেখাবো, সেই লিঙ্কার্স বা কানেক্টারগুলো আমরা ব্যবহার করব। তাহলে আমরা কানেক্টার্স বা লিঙ্কার্সগুলো একটু দেখে নিই। ইন শর্ট, ইন ব্রিফ, ইন আ ফিউ ওয়ার্ডস, ইন আ ওয়ার্ড, ইন আ নাটসেল, ইন ফাইন, ইন কনক্লুশন, টু সাম আপ, টু সামারাইজ, অন দ্য হোল। এই লিঙ্কার্স বা কানেক্টার্সগুলোর অর্থ হলো সংক্ষেপে বা এক কথায় বলতে গেলে। অর্থাৎ আমাদের পূর্বে কোন একটা বিষয় নিয়ে যখন আমরা আলোচনা করছি, কোন একটা বিষয় নিয়ে বক্তব্য দিচ্ছি, সে পূর্বে আলোচিত কোনো বক্তব্যে যখন আমরা ইতি টানবো, শেষ করব, তখন সেই ইতি বা শেষ করতে বা ইতি টানার পূর্বে আমরা কি করব, এই লিঙ্কার্সগুলো ব্যবহার করব। তাহলে আমরা একটা এক্সাম্পল দেখে নিই। যেমন ধরো সে এক্সাম্পল হচ্ছে এরকম, হিজ হোল ফ্যামিলি ডিপেন্ডস অন হিম, he is the only earning member of his family. তো এখন সেই কথাগুলোকে যখন আমরা এক কথায় বলতে যাব বা একেবারে সংক্ষেপে বলতে যাব, সেটা হচ্ছে ইন আ ওয়ার্ড, হি ইজ দ্য আমব্রেলা অফ হিজ ফ্যামিলি। তাহলে আমরা বুঝতে পারতেছি এই রুলস থেকে, যখন আমরা পূর্বে আলোচিত কোনো বক্তব্যের ইতি টানতে যাব, তখন সেই ইতি টানার পূর্বে আমরা এই যে লিঙ্কার্সগুলো দেখেছি, সেই লিঙ্কার্সগুলো থেকে যে কোনো একটা লিঙ্কার্স আমরা ব্যবহার করতে পারি। এখন আমরা রুল নাম্বার 3টা দেখে নিই। ধরো আমরা কোনো বক্তব্যকে একবারে লিখে একই বক্তব্যকে অন্যভাবে প্রকাশ করতে যাচ্ছি। কোনো বক্তব্যকে যখন আমরা একবার লিখে একই বক্তব্যকে যখন আমরা অন্যভাবে প্রকাশ করতে যাব, সে প্রকাশ করতে গেলে আমরা নিচের দুটো লিঙ্কার্স বা কানেক্টার্স আমরা ব্যবহার করতে পারি। সেটা হচ্ছে ইন আদার ওয়ে অথবা ইন আদার ওয়ার্ডস। ইন আদার ওয়ে অর ইন আদার ওয়ার্ডসের বাংলা হচ্ছে অন্য কথায় বা অন্যভাবে বলতে গেলে। যেমন আমরা একটা এক্সাম্পল দেখি, দ্য স্টুডেন্ট ডু নট ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ইংলিশ, ইন আদার ওয়ার্ডস দে আর গোয়িং ফ্রম ব্যাক টু ওয়ার্ডস। এখন আমরা রোল নাম্বার 4টা দেখে নিই। যেমন ধরো আমাদের আগের কোনো বক্তব্য, সেই আগের বক্তব্যের সঙ্গে আমরা আরও বক্তব্য সংযোগ করতে চাচ্ছি বা আমাদের আরও বক্তব্য সংযোগ করার ইচ্ছা হচ্ছে।
তখন আমরা আগের বক্তব্যের সঙ্গে যখন আরও বক্তব্য সংযোগ করতে চাইব বা চেষ্টা করব, তখন আমরা এই নিচের লিঙ্কার্সগুলো ব্যবহার করতে পারি। সেই লিঙ্কার্সগুলো হলো মোর ওভার, বিসাইডস, ইন অ্যাডিশন টু দ্যাট, ফার্দার মোর, অর ইন অ্যাডিশন টু, অ্যাগেইন। এই লিঙ্কার্স বা কানেক্টার্সগুলোর বাংলা অর্থ হচ্ছে তাছাড়া, অধিকন্ত, আবার। তো আমরা এক্সাম্পলগুলো দেখে নিই। কয়েকটা এক্সাম্পল দেখলে আমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। দ্য ম্যান হ্যাজ আ বিগ ফ্লাইট, বিসাইড দিস হি হ্যাজ আ কার। আমরা আরেকটা এক্সাম্পল দেখতে পারি, আওয়ার কান্ট্রি ইজ এ বিউটিফুল কান্ট্রি, মোর ওভার শি ইজ ফুল অফ ন্যাচারাল রিচ। এখন আমরা রুল নাম্বার 5টা দেখবো, খুবই একটা গুরুত্বপূর্ণ রুল। সেটা হচ্ছে, ধরো দুটি নাউন, দুটো ভার্ব বা দুটো অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব বা প্রেপোজিশনের মাঝে সংযোজক হিসেবে কিছু ব্যবহার করতে যাবে বা সংযোজন করতে চাচ্ছ, তখন সংযোজন করার জন্য বা সংযোজক করার জন্য তোমরা যে লিঙ্কার্সগুলো ব্যবহার করতে পারো সংযোজক হিসেবে, সেই লিঙ্কার্সগুলো হলো অ্যান্ড, অ্যাজ ওয়েল এস, অ্যালং উইথ, টুগেদার উইথ। এই যে আমি যে লিঙ্কার্সগুলো দেখালাম, এই লিঙ্কার্সগুলোর বাংলা হচ্ছে কিন্তু এবং। এবং আমরা এই লিঙ্কার্সগুলো দুটি নাউন বা ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব বা প্রেপোজিশনের মাঝে সংযোজক হিসেবে কি করব, ব্যবহার করব। তাহলে আমরা একটা এক্সাম্পল দেখে নিই। যেমন, দ্য টিচার অ্যাজ ওয়েল এস দ্য স্টুডেন্টস ওয়াজ প্রেজেন্ট। এরপরে যদি আমরা আরেকটা এক্সাম্পল দেখি, দ্য বয় অ্যাজ ওয়েল এস হিজ ব্রাদার্স হ্যাজ কাম। আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি, সেটা হচ্ছে এরকম, মিস্টার হাসান অ্যালং উইথ হিজ সান ভিজিটেড আওয়ার হাউস। সো ডিয়ার অনারেবল ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার, আজকে আমরা সেন্টেন্স কানেক্টার্স বা লিঙ্কিং ওয়ার্ডসের 5টি গুরুত্বপূর্ণ রুলস আলোচনা করেছি। আমরা বাকি রুলসগুলো ক্রমান্বয়ে আমাদের এই চ্যানেলে আপলোড দেব। সো আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের আজকের এই ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন। থ্যাংক ইউ সো মাচ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।